हेलो फ्रेंड्स, वेलकम बैक टू अनदर न्यू ब्लॉग वीडियो। बाय द वे गाइस, তো চলে আসছি আজকে আমাদের বাজারে। আর এই বাজারে আছে আমার একটা ট্রাইপড। সেই ট্রাইপড আসছে আমার এখানে। হ্যাঁ, বাড়িয়ে দেন। ঠিক আছে ভাই। সো ফাইনালি গাইস আমি নিয়ে নিলাম। মানে ব্যাপারটা হচ্ছিল, যখন এই পার্সেলটা আমাকে দেবে ঠিক সেই সময়, আজকে তো শুক্রবার না, সেই কারণেই আমি মানে নামাজে যাব, ঠিক তার কয়েক মিনিট আগে আমাকে ফোন করছিল। তো সেই কারণে আমি বলেছিলাম যে ওকা বাড়িতে একটা দোকানে দিলেই আমি সেখান থেকে নেব। মানে যেটা ব্যাপার হলো, আমি যে জিনিসটা আজকে আনবক্সিং করতে যাচ্ছি সেটা হলো একটা ট্রাইপড। মানে ব্লগিংয়ের যে ট্রাইপডগুলো হয়, এর আগে আমি একটা ট্রাইপড অর্ডার করছিলাম, আর সেটা ছিল গরিলা ট্রাইপড। তো ওটা খুব একটা ভালো লাগছিল আমাকে। মানে খুবই রিস্ক ওটা। মানে যখন আমি খুব স্পিডে যাই, তো যখন জোরে কোথাও আমি ট্রেনে যাব বা বাসে গেলাম, আর সেই স্পিডে যখন আমি ওটাকে নিয়ে বাইরে ক্যামেরাটা নিয়ে ধরবো, তো তখন কিন্তু ওটা একটা খুলে যাওয়ার খুব চান্স থাকে। তো সেই কারণে এই আমি রিস্কটা না নেওয়ার জন্যই এই আজকে ট্রাইপডটা আমি অর্ডার করলাম। আর দেখুন এখানে রাস্তাঘাট কত সুন্দর, গ্রামের পরিবেশ, এত সুন্দর রাস্তা, চারিদিকে যেদিকে তাকাবেন শুধু সবুজ। এই পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, শুধু মাঝখানে কয়েকটা গাছ দেখবেন, তাছাড়া পুরো জমিটাই ফসলের জমি। বাইরে গাছ খুব ভালো লাগলো। আর আমি যাচ্ছি আমরা ফাঁকা জায়গায় গিয়ে একটা আনবক্সিং করি আগে। এই জায়গাটা একটু খুব ফাঁকা জায়গা আছে, খুবই ভালো জায়গা। দেখুন চারিদিকে পরিবেশটা অসাধারণ পরিবেশ, খুবই ফাঁকা জায়গা। তো এই জায়গাটাই আমি এটাকে আজকে আনবক্সিং করব। যেহেতু কিছু নিয়ে আসেনি, সেজন্য হাত দিয়ে আনবক্সিং চলছে গাইস। এই হচ্ছে জিনিসটা। ও ব্র্যান্ডেড লাগতেছে, পুরা অসাধারণ। আর এর সাথে আমি কি কি পাচ্ছি আজকে সেটাও আপনাদেরকে দেখাবো। এই হলো পুরো স্ট্যান্ডটা, সাবাস। আর এখানে আপনি এটাকে 360 ঘোরাতে পারবেন ঢিল করে। দেখুন এটাকে 360 ঘুরতেছে। তো বাস খুবই চমৎকার একটা জিনিস লাগছে, অসাধারণ একটা জিনিস। আর এর সাথে আমি কি কি পাচ্ছি, আরেকটা দিচ্ছে এই যে মোবাইল হোল্ডার। আপনি এখানে মোবাইল লাগিয়ে ইউজ করতে পারবেন। এই যে এইভাবে মোবাইল লাগিয়ে এটাকে এইভাবে নিতে পারেন। এখানে মোবাইল, এই যে। তো গাইস এই হলো আজকের। আর এটাকে দেখুন ফ্লেক্সিবল, এটা দেখুন এটা কীরকম করা যায়। আর যার নাম হচ্ছে, এই নামটা বলছি, T11 ফ্লেক্সিবল মিনি ট্রাইপড। তো এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যদি পারচেস করতে চান তো এটা অবশ্যই নিতে পারেন। আর এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রাইপডটার থেকে এইটা বেস্ট। এই আমার কাছে বর্তমানে এই ট্রাইপডটা আছে, আমি ইউজ করেছিলাম কিন্তু আমার কাছে ভালো লাগেনি। তারপরে আমি আজকে বাধ্য হয়ে এটা অর্ডার করলাম, খুবই ভালো লাগছে আমাকে। তো থ্যাংকস ফর ওয়াচিং, বাই।